আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা এক্সপেরিমেন্ট এ চলে আসলাম আপনাদের। তো এটা হচ্ছে আম স্নো স্টর্ম ইন এ জার। তো জারের ভিতর স্নো স্টর্ম আরকি করার জন্য ওরা প্রস্তুত নিচ্ছে। সেজন্য লাগবে একটা জার, আ ছ ছোট একটা জার যে যেরকম যেটা নেয়। আর জারের মধ্যে লাগবে একটু সাদা ১ চামচ পেইন্ট। ও একটা ওয়াটারের মধ্যে একটু পেনটাকে গুলায় নিতে হবে। তারপর হচ্ছে ওখানে বেবি অয়েল, ওটা আর কি বা ভেজিটেবল অয়েল, বেবি অয়েলটা হলে ভালো হয়। তো বাসায় বাই মিস্টেক আমার বেবি অয়েল ছিল না, আমার ভেজিটেবল অয়েল দিতে হয়েছে আর কি। তো ওইটা পানিতে ভালো করে পেইন্টটাকে মিক্স করার পরে সেটাখানে এখন একটু হালকা ফুড কালার দেবে একটু কালারিংয়ের জন্য। তো কালারিংয়ে দেওয়ার জন্য ফুড কালার দেশে দেন এখন অয়েল দেওয়া হচ্ছে আর কি। তো মোটামুটি 3/4 কাপ লাগি অয়েল দেওয়ার পরে সেটার মধ্যে এখন আলকা সেলটাইজার একটা ট্যাবলেট আছে। তো ওইটা দিলে এই যে এখন দেখা যাচ্ছে বাবল হচ্ছে আর কি স্নোর মতো। আস্তে, আস্তে যে তেলে থেকে নিচে নামতেছে। এই এই আলকা-সেলটাইজারটাই আরকি বাবলসের মতো তৈরি করবে, মানে স্নোর মতো তৈরি করবে আরকি। স্নো স্টর্মের মধ্যে তৈরি করবে যে আমরা আস্তে, আস্তে দেখতে পাচ্ছি যে এর উপর দিকে উঠছে, ওগুলোই হচ্ছে লাইক স্নো স্টর্মের। দুজনেই খুবই এক্সাইটেড। আজকে এত বেশি এক্সাইটেড ছিল না, কিন্তু আপনার অনেক এক্সাইটেড ছিল। তো সে দেখছে সেগুলো আর বলছে, "মামা ইটস নাইস স্মেল।" সে স্মেল নিতেছে। তো দুজনে আরকি মনোযোগ দেখতেছে যে। এরপরে সে একই জিনিস তার আবার কালার পছন্দ হয় নাই। আপের জন্য কালার দিয়েছিল। আর এটা হচ্ছে কালার ছাড়াটা। ওই একই জিনিসই। তো কালার ছাড়াটাও তারা একটু ট্রাই করতেছে স্নো স্টর্ম করার জন্য। এই তো কালার ছাড়াটা এরকম। তো আসলে অনেক সময় ক্যামেরা এত বেশি ভালো ফুটে ওঠে না। বাট সত্যি রিয়েলে ভালোই লাগতেছিল যে স্টোমের মতোই দেখতে ছিল। যাই হোক ভালো লাগে, আশা করি অনেকগুলো ভালো লাগবে। ভালো থাকবেন।